হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ ময়মনসিংহ থেকে আমি ঢাকায় যাব, যার কারণে ছোটো মাসি প্রায় 4:30টার মতো সময় উঠে সে বিরিয়ানি রান্না করে ফেলেছে। কারণ তার আফসোস যে আমাকে এবার সে বিরিয়ানি রান্না করে খাওয়াতে পারেনি। আমিও বিরিয়ানি পছন্দ করি, আমার বোনও বিরিয়ানি পছন্দ করে, তাই সে এটা তার খুবই বড় আফসোস। তাই খুব সকালে ঘুম থেকে উঠে সে বিরিয়ানি রান্না করে দিল, আর শুধু খাওয়িয়ে সে ক্ষান্ত হয়নি, সে আর প্যাকেট করে দিচ্ছে যে আমি যেন ঢাকায় নিয়ে যেতে পারি আমার বাকি 2 বোনের জন্য। এখন আমি খেয়ে নিচ্ছি। আমি বললাম যে এত সকালবেলা আমি খেতে পারবো না, কারণ খুব সকালে আজ যেহেতু হরতাল, এতদিন তো অবরোধ ছিল, এখন তো হরতাল। এখন হরতালের মধ্যে ঢাকায় যেতে একটু ভয় করছে, কিন্তু আমাকে কোনো উপায় নাই, আমার যেতেই হবে। তাই খুব সকাল সকাল রওনা দিয়ে যত তাড়াতাড়ি ঢাকায় পৌঁছানো যায়। এদিকে আমার খাওয়াও শেষ, মাসির প্যাকেট করাও শেষ। আমি বাসে উঠে গেছি। এখন বাসে দেখুন একদম ভুতুড়ে একটা পরিবেশ, প্রতিটা জানালার পর্দায় দেওয়া, জানালা খোলা যাবে না। একদম কন্ট্রাক্টর মামার একদম নিষেধ যে হরতালের সময় গাড়ি চালাচ্ছি, প্লিজ দয়া করে আপনারা জানালা খুলবেন না, জানালার পর্দাগুলো খুলবেন না, যাতে ওরা মনে করে যে ভেতরে কেউ নেই, আমরা খালি বাস নিয়ে ঢাকায় যাচ্ছি। আর মানুষের প্রতিটা বাসের মানুষের ভেতরে এত আতঙ্ক ছিল, একটু যদি গাড়ি কোনোভাবেই থেমে যায় একদম ভয়ে সামনের দিকে তাকায় যে কোনো কিছু হয়েছে কিনা, কোনো গন্ডগোল হয়েছে কিনা। আমিও খুব ভয় পেয়েছিলাম, আর মনে মনে ভয়ও পাচ্ছিলাম যে যদি রাস্তার মধ্যে কোনো কিছু হয় তাহলে কোথায় যাব, কি করব। আর আমি হালকাভাবে পর্দা সরিয়ে সরিয়ে একটু ভিডিও করছি, আবার পর্দাগুলো দিয়ে দিচ্ছি, কেমন যেন মনে হচ্ছে। আর উপরওয়ালার কাছে চিন্তা করছিলাম যে তাড়াতাড়ি যেন বাসায় গিয়ে পৌঁছতে পারি, তাহলেই মঙ্গল। আর একদম ভালো লাগছিল না, বিরক্ত লাগছিল। বাসে উঠলে তো বাহিরে জানালার দিকে তাকিয়ে পরিবেশ দেখেই দেখা যায় যে অনেক পথ পাড়ি দেওয়া যায়, কিন্তু কোনোভাবেই কোনো কিছু করা যাচ্ছে না। আমাকে এইভাবেই গাড়ির মধ্যে বসে থাকতে হচ্ছে। আর আজকে ঘুমও ধরছে না। অনেক সময় দেখা যায় যে বাসের মধ্যে থাকলে ঘুম ধরে যায়, কিন্তু আজকে ঘুমও ধরছে না, শুধু আতঙ্কে আর ভয়ে যে কী থেকে কী হয়ে যায়। থাক, ঘুমানোর দরকার নেই। এখন ঢাকার ভেতরে আমরা ঢুকে গেছি। ঢাকার বাহিরে গাজীপুর পর্যন্ত তো একদমই রাস্তা ফাঁকা, খুব রাস্তা একদমই ফাঁকা, বাস নাই বললেই চলে। খুব একটা দুইটা তিনটা, এর বেশি তো একদমই নাই। কিন্তু ঢাকায় ঢোকার সাথে সাথে দেখুন কি অবস্থা, একদম জ্যাম। ঢাকায় দেখলে বোঝারই ক্ষমতা নেই যে আজকে হরতাল। কোনো একজন বলছিল যে আজকে না হরতাল, কে বলবে। পরে আরেকজন বলছিল যে না, হরতালের হয়তো বা ক্ষুধা লাগে না, কিন্তু বাকি সবারই ক্ষুধা লাগে, সবারই পেট আছে, কী করা যাবে, পেটের দায়ে বের হতেই হবে, হরতাল হলেও কোনো লাভ নেই। আর প্রতিদিন যদি এরকম হরতাল অবরোধ থাকে তাহলে এগুলো কে মানবে? সবার তো আর টাকা নেই যে ঘরে বসে থাকলে বাজার ঘাট করে দিবে বা অন্য কিছু হবে। তাই কোনো উপায় নেই, এসব ভয় নিয়েই রাস্তায় নামতে হবে। আর আমি এদিকে বাসায় পৌঁছে গেছি, আর ছোটো মাসি দুধ দিয়ে দিয়েছিল, রাস্তায় পড়তে পড়তে এসেছে, দেখুন ঘরের মধ্যেও কতখানি দুধ পড়ে গেছে। আর আমার ছেলে আমাকে পেয়ে খুবই খুশি। সে কী করবে, কিছুই বুঝে পাচ্ছে না, বারে উম্মা দিচ্ছিল, বেবু বেবু বলছিল, বোঝাতে চাচ্ছিল যে তুমি বেরু গিয়েছিলে, আমাকে নাওনি। তারপরে এসে খেয়ে দিয়ে দেখুন এখন নিয়ে বসলাম হলো জামা কাপড়। শেষমেশ আমাদের পূজার জামা কাপড় সবগুলো একসাথে হলো। এক একজন এক এক জায়গা থেকে আমার জামাগুলো কিনে দিয়েছিল একসাথে, আর ওইভাবে হয়নি, ওইভাবে বানানোও হয়নি। এক এক জায়গা থেকে পূজার মধ্যে ঠিকই জামাগুলো কেনা হয়েছিল, কিন্তু ওইভাবে আর আমাদের হাতে এসে পৌঁছায়নি। যেমন আমাদের বাড়ি থেকে কাকা দিয়েছে, তারপর আমার পিসাতো ভাই দিয়েছে, ছোটো মাসি দিয়েছে, সবাই মিলে যে জামা কাপড়গুলো দিয়েছে একসাথে এখন হলো। এখন পূজার মধ্যে এখনও বানানো হয়নি, কিন্তু এখন আস্তে আস্তে করে বানাতে হবে আর কি। কারণ এত দূর থেকে কে ওই সময় গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসবে। আর তাছাড়া আরও অনেকেই জামা দিয়েছে, ছোটো মামা, তারপর মেঝো মামা, ওইগুলো এখনও পর্যন্ত আনা হয়নি। আর যে 2টা জামা বের করেছি, আর এটা জামা পায়জামা, দেখুন কত সুন্দর জামা পায়জামাগুলো। আর সেম রকমের 3টা জামা, এটা হলো ছোটো মাসি দিয়েছে, 3 রকমের। আর আমাদের 3 বোনকে যেই জামা দেয়, ছোটো মাসি দেখ, কাকা দেখ, যেই জামা দেখ একদম একই রকম জামা দেওয়ার চেষ্টা করে। অধিকাংশ মানুষই আমাদের 3 বোনকে একই রকম জামা দেওয়ার চেষ্টা করে।
ওরা মানে ভাবে যে আমরা 3 বোন সমবয়সী, কিন্তু আসলে আমাদের বয়সের ডিফারেন্সটা অনেক। তারপরেও আমাদের 3 বোনকে একই রকম জামা দেয়। দেখুন 3টা জামাই অনেক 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 সুন্দর। আর যার যেটা ভালো লাগবে আমাদের 3 বোনের মধ্যে বানিয়ে নেব আর কি। আর এর মধ্যে এই 3টা জামার মধ্যে কোন জামাটা মানে আমাকে পরলে ভালো লাগবে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর তারপরে যেটা বের করব এটা হলো আমার পিসাতো ভাই দিয়েছে। আর পিসাতো ভাই আমি যাইনি, যার ফলে আমাকে মানে ওইভাবে দেয়নি। আর এই 2টা জামা দিয়েছে আমার ছোট 2 বোনকে। যদিও ওরা খুব আফসোস করেছিল যে আমি কেন যাইনি, সবাই একসাথে হয়েছে, হয়তো আমি গেলে আর বেশি ভালো লাগতো, কিন্তু ওইভাবে তো আর যাওয়া হয়নি। আমি তো পূজার মধ্যে ঢাকাতেই ছিলাম। আর দেখুন এই জামাটাও অনেক সুন্দর, এটা জামা আর সাথে এটা ওড়না, আর এটা হলো এক কালারের পায়জামা, আর এটা হলো আরেকটা জামা। আর প্রতিটা জামায় অনেক সফট, এমনকি ডিজাইনও অনেক সুন্দর। মানে যে দিয়েছে সবারই পছন্দ আছে বললেই চলে। মানে খুবই সুন্দর সুন্দর জামাগুলো দিয়েছে আর আরামদায়ক, ধরেই বোঝা যাচ্ছে যে জামাগুলো পরলে আসলেও খুব ভালো লাগবে। এই 2টা জামা আমার পিসাতো ভাই দিয়েছে। আর এখন যে জামা 3টা বের করছি সেটা হলো আমার কাকা দিয়েছে। কাকা আমাদের 3 বোনের জন্যেই জামা দিয়েছে। বললাম না, যেই জামা দেখ সবাই প্রায় একই রকম জামাই দেয়, একটু কালারগুলো পরিবর্তন থাকে। দেখুন এটা হলো অ্যাশ কালারের মধ্যে সাদা, অ্যাশ কালার বলা চলে, এটা কী কালার আসলে আমি সঠিক জানি না, সাদাও না কেমন যেন কালারটা। এটার সাথে এটা ওড়না, এটা একটা দিয়েছে। আর এটার সাথে আরেকটা কালার দিয়েছে, সেটা হলো খয়েরি কালার। এই কালারটাও অনেক সুন্দর, একই রকম ডিজাইন, একই রকম মানে দেখতে সব কিছুই একই রকম, শুধু কালারটা পরিবর্তন আর কি। আর 3টা জামাই খুবই সুন্দর, একদম চিকচিক করছিল পুঁতি দিয়ে কাজ করা। আগে আমরা যখন পুঁতি দিয়ে কাজ পরতাম, জামা পরতাম, মাঝখানে আবার বন্ধ হয়ে গেছে, এখন আবার শুরু হয়ে গেছে পুঁতির জামা। মানে 2, 4, 5 বছর পরে পরে সেম একই রকম জামাগুলো আবার ঘুরে আসে। আমি এরও আগে মানে যখন পুঁতির জামা ছিল আমি নিজে হাতেই পুঁতির কাজ করে জামা পরেছি। এখন সেই ধৈর্যও নেই, সময়ও নেই, বানানো সম্ভব না। তারপরে দেখুন এটা হলো আরেকটা কালার। এই 3টা জামা দিয়েছে আমাদের কাকা। এখন যার যেটা পছন্দ আমাদের সেটাই আমরা বানিয়ে নেব। আর 3টা জামাই খুবই সুন্দর। ছোটো মাসি যে 3টা জামা দিয়েছে সেটাও সুন্দর, আবার আমার পিসাতো ভাই যে 2টা দিয়েছে সেটাও, মানে সেই 2টা জামা অনেক সুন্দর। কাকা যে 2টা দিয়েছে, যে 3টা জামা দিয়েছে সেই 3টা জামাও খুবই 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 সুন্দর। আর এখন বের করব হলো আমার মার দেওয়া জামা। মা ছোটো মাসিকে বলে দিয়েছিল যে আমি তো এখান থেকে জামা কিনতে পারবো না, তুই ওদের 3 জনের জন্যে, 3 জনের জন্যে না, আমাদের 5 জনের জন্য যেন জামা কিনে নেয়। ছোটো মেসুর জন্যও তো বলেছিল। আর মা এবার আমাদের জামা দিয়েছে একদম 5 জনকে একই রকম জামা। বলি না যে আমাদের যেই দেয় সব একই রকম জামা দিয়ে থাকে আমাদের, মাও সেম একই রকম কাজ করলো, কালোর মধ্যে গোল্ডেন। আমার কালো জামা পরতে খুবই পছন্দ, আর বিশেষ করে একদম এক কালারে। ছোটো মাসিকে বলা হয়েছিল, কিন্তু ছোটো মাসি কোনোভাবেই এক কালার কালো জামা পরতে দিবে না, কিন্তু কেন যেন ছোটো মাসির এই গোল্ডেন থাকার কারণে তার জামাগুলো ভালো লেগেছে, তাই সে 5টা জামাই একই রকমভাবে কিনে নিয়েছে। আমাদের 3 বোনের, আমার মেসোতো বোনের আর ছোটো মাসির 5 জনের জামাই সেম একই রকম, মানে একই রকম, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আছে আর কি। দেখুন এই 3টা জামা। আর ছোটো মাসি আর মেসোতো বোনের জন্য তো 2টা জামা রেখে এসেছি, আর বাকি 3টা জামা আমি নিয়ে এসেছি। আর জামার কাপড়গুলো খুবই সফট, খুবই সফট, ওড়নার কাপড়গুলো খুবই সফট, এমনকি খুবই সুন্দর হয়েছে জামাগুলো। মাসি মানে এবারের জামাগুলো আসলেও অনেক সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লেগেছে জামাগুলো। আর এটা হলো ওড়না, 2টা জামা একই রকম আর একটা জামা একটু অন্যরকম, যার যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেবে। তবে এর মধ্যে কোনটা আমাকে পরলে ভালো লাগবে আর কোন জামাটা সুন্দর প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমার মনে হচ্ছে যে আমি জামা কাপড় বিক্রি করছি, এতগুলো জামা হয়ে গেছে আর এভাবে আমি জামা কাপড়গুলো দেখাচ্ছি। আসলে নতুন নতুন জামা পেতে সবারই ভালো লাগে, আমার না খুব মানে, আর বিশেষ করে আমার জামা দেখলে তো আমার খুবই ভালো লাগে। মানে মনে হয় শুধু জামা কিনি আর জামা কিনি, মানে ঘরের মধ্যে যদি 15, 20টা বা 30টা জামাও থেকে থাকে তারপরে মনে হয় যে জামা নেই, আর কয়েকটা জামা কিনলে ভালো লাগবে। আর এটা হলো শেষ
জামা। এই জামাটা এত সুন্দর মানে সাদার মধ্যে জামাটা খুবই সুন্দর। এটা হলো মাসি এক্সট্রা করে দিয়েছে। এটা নাম বলেনি যে কাকে কে পরতে হবে, বলেছে যার যখন ভালো লাগে তখন এটা পরে নিস। জামাটা খুবই ভালো লেগেছে, আর ওইভাবে ছিল না দোকানে। 2 পিসই জামা ছিল, একটা ছোটো মাসির মেয়ের জন্য রেখে দিয়েছে, আর একটা নিয়ে এসেছে। বলল যে আমার যদি এরকম আরও 2 পিস পেতাম তাহলে আমি একসাথে নিয়ে আসতাম। 4 পিস, কিন্তু ওইভাবে 2 পিস পেয়েছিলাম যার জন্য নিয়ে এসেছি। জামাগুলো ছোটো মাসিরও খুব ভালো লেগেছে, আমারও মানে প্রতিটা মানুষেরই জামাটা খুব পছন্দ হয়েছে, কিন্তু না থাকার কারণে ওইভাবে আর কেনা হয়নি। যাই হোক, আমার জামা কাপড় দেখানো শেষ। আর কোনটা সুন্দর জামা, কোন জামাটা ভালো লেগেছে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাকে কোনটা পরলে ভালো লাগবে সেটাও জানাবেন। আর এদিকে দেখুন আমার ছোটো বোন এখানে গাছ লাগিয়েছে। ছোটো বোন না, মেঝো বোন। ছোটো বোন তো সবসময় লাগায়, মেঝো বোন আসার পরে তো গাছের বাহার, মানে ও গাছ যে কী পছন্দ করে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখুন একদম লত করে একদম সারা বারান্দার মধ্যে সুন্দর করে গাছগুলো দিয়ে দিয়েছে। এটা হলো ওর প্রতিদিনের কাজ, মানে গাছ নিয়ে ও প্রায় প্রতিদিনই 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকে। আর মা এদিকে রান্না করছে, আর রান্না করবে হলো আজকে চিংড়ি মাছের ভুনা আর হলো মাংস। আর এখন চিংড়ি মাছের ভুনা রান্না করছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন সব মশলা টশলা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে, আর এটার মধ্যে দিয়ে দিল হলো ভাজা চিংড়ি। আর আমার বাসায় আসলে, মানে আমি মিরপুর আসলেই আমার মা চিংড়ি মাছটা রান্না করে, এটা বাধ্যতামূলক, কারণ মাছটা আমার খুবই পছন্দের। আর আমার ওইভাবে শ্বশুরবাড়িতে খাওয়া হয় না, মানে আমার বাসায় ওইভাবে খাওয়া হয় না, কারণ রনর অ্যালার্জি থাকার কারণে চিংড়ি মাছটা ওইভাবে আনা হয় না। আর ওর চিংড়ি মাছে প্রচুর পরিমাণ অ্যালার্জি, একটা চিংড়ি মাছ খেলেই ওর অ্যালার্জি ফুটে ওঠে, আর হাঁচি কাশি তো আছেই। সাথে টমেটো দিয়ে দিয়েছে। যদিও রনো মাঝে মাঝে নিয়ে আসে চিংড়ি মাছ, কিন্তু একা একা রান্না করে খেতে আমার একদমই ভালো লাগে না, যার ফলে ওইভাবে আমি রান্না করেও খাই না। বাসায় আসলে তারপরে মা রান্না করে দেয়, সবাই মিলে একসাথে খাই আর কি। আর দেখুন কি সুন্দর করে মা রান্না করে ফেলছে, আর চুলার এখন জল দিয়ে এটাকে হালকাভাবে রান্না করে নেবে, নেওয়ার পরে নামিয়ে ফেলবে। দেখুন সুন্দর একটা কালার আসছে, আসলে গুঁড়া মরিচ দিলে তরকারির রান্নার মানে কালারটাই অন্যরকম আসে। এখন বসিয়ে দিবে হলো মাংস, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, আর আগে থেকেই মাংসগুলো ম্যারিনেট করে নিয়েছিল, আর সাথে দিয়ে দিল তেজপাতা। এখন এটাকে হালকা ভেজে তারপর এটার মধ্যে দিয়ে দিবে ম্যারিনেট করা মাংসগুলো। আর মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নাই, এটার তো তুলনাই হয় না, খুবই সুস্বাদু। মা যেভাবেই রান্না করুক সবগুলো রান্নাই আসলে স্বাদ লাগে, মা তো মাই হয়। এখন মাংসগুলো বসিয়ে দিয়েছে, এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেবে। আর এই ভিডিওটা একদমই আমি করছিলাম না, আমার মেজো বোন করছিল। মা যখন রান্না করছিল তখন বারে বারে বলছিল যে নে ভিডিও করবি কিনা এইদিকে আয়, ভিডিও করবি কিনা এইদিকে আয়। তখন আমি বসে বসে জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, আর আমার মেজো বোন এগুলো ভিডিও করে নিচ্ছিল আর কি। আর এদিকে দেখুন মাংস কষাচ্ছে, আর এদিকে আমার না, মানে আমার বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মার চিংড়ি মাছটাও হয়ে গেছে। আর এদিকে কষানো আস্তে আস্তে কষিয়ে নিচ্ছে। দেখুন তেল উঠে গেছে, যেহেতু এটা আগে থেকে ম্যারিনেট করে নিয়েছে, মাংস রান্নাটা অন্যরকম স্বাদ হবে। আসলে ম্যারিনেট করে রেখে দিলে মাংসের টেস্টটাই অন্যরকম হয়, মশলা সব কিছু এটার ভিতরে ঢুকে আলাদা একটা স্বাদ লাগে। মা এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে হালকা আঁচে, খুব বেশি আঁচ দেয়নি, একদম কম আঁচে মানে ভেজে নিচ্ছে। আর কি বলবো, ভিডিও তো করছে আমার মেঝো বোন। দেখুন দো পেঁয়াজটা মানে চিংড়ি মাছের ভুনাটা একদম হয়ে গেছে। আর এদিকে মরিচটা বেটে নিচ্ছে, যে শুকনো মরিচটা দিয়েছিল মাংসের মধ্যে ওইটা একদমই ঝাল না, আর মাংস একটু ঝাল না হলে একদমই ভালো লাগে না, তাই মা আলাদাভাবে বেটে নিচ্ছে, মরিচ বেটে তারপর এটা মাংসের মধ্যে দিয়ে দিবে। দেখুন আমাদের ভুনা রান্নাটা হয়ে গেছে, এদিকে মাংসটাও হয়ে গেছে রান্নাটা। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। আর টাটা।